হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু সুব্রতাস ব্লগ। আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে শেয়ার করব বলে শুরু করলাম। এখন দুপুর হয়ে গেছে, দুপুরের রান্না আমি করছি, অলরেডি বসিয়ে দিয়েছি। একটু আগে আমার দিদি ফোন করে বলল যে দিদি আসবে, তাই ভাবলাম দিদি আসবে যখন তাহলে একটা ব্লগ আমি বানিয়ে নিই। অনেকেই বলে যে দিদির সাথে দিদি আসে, দিদিকে অনেক দিন দেখে না কেউ, আমার ব্লগের মাধ্যম দিয়ে তাও দিদিকে একটু দেখতে দেখতে পেতো। দিদি আসে মাঝে মাঝে, কিন্তু আমি ব্লগ করি না সেই সময়তে। আর ইউটিউবেও বলছে এখন এনি কন্টেন্ট দিতে, তাই আমি ভাবলাম দিদি আসবে যখন তাহলে একটা ব্লগ করে ফেলি, তাই আজকে একটা ব্লগ করছি। আজকে আমি এখন করছি হচ্ছে মুলোর ঘন্ট, মানে খুব সাদামাটা আর কি। এখানে আমি একটু অল্প তেল দিয়েছি, অল্প তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দেবো। মূলোটা আমি গ্রেট করে নুন মাখিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এক্সট্রা জলটা চিপে বের করে দিয়েছিলাম। এমনি প্লেন নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এটা করবো। এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, পড়ে গেল। এত ঠান্ডা লেগেছে না, মানে সর্দি আমাকে ছেড়ে মোটেই যাচ্ছে না একদম। আর তার আগে আমি এখানে ভেজে রেখেছিলাম বড়ি, ডুমু ডুমু করে আলু কাটা আর বেগুন কাটা, মানে ভেজে রেখে দিয়েছি বেগুন এভাবে, আলু বেগুন কেটে ডুমু ডুমু করে কেটে হালকা নুন হলুদ দিয়ে ভেজে রেখে তুলে দিয়েছিলাম। আর সাথে বড়ি আছে। তো শুকনো লঙ্কাটা দিতে ভুলে গেছি, একটা ফোড়নে শুকনো লঙ্কা দিলে বেশ ভালোই লাগে খেতে। এভাবে আমার মা করে, ভালো লাগে, গরম ভাতে খুব ভালো লাগে খেতে এটা। নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে মুলোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন যে ভেজে রাখা জিনিসগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে মুলোর ঘন্ট। মুলোর ছেঁচকি এটা আমার মা করে এভাবে, খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। এটা হয়ে গেছে, এখন একটু ধনেপাতা কুচি আর একটু চিনি দিয়ে দিয়েছি, ব্যাস মিশিয়ে নামিয়ে নেব। তাহলে ধনেপাতা যেটাতেই পড়ে না কেন সেটা স্বাদই বদলে দেয়। ব্যাস হয়ে গেছে। এই তো মোয়া করব, অনেক দিন হয়ে গেছে বাবা মুড়ি এনে রেখে দিয়েছে, আমার নানান কাজের ব্যস্ততার মধ্যে আমি করতেই পারছি না। আজকে তাই জন্য রান্নার বেশি পার্ট রাখিনি, ভাবলাম যে আজকে এই মোয়াটা করেই নেব। কারণ বৃষ্টি ওয়েদারটাও ঠিক নেই, মানে ঠান্ডাও পড়ে গেছে, বৃষ্টি বৃষ্টিও হচ্ছে, মোয়াটা মানে মুড়িটা নরম হয়ে যাবে, তাই ভাবলাম আজকে আমি করেই ফেলবো। আর দিদিও আসছে, গৌতমদা খেতে ভালোবাসে, আর দিদির সাথে দিয়েও দেবো গৌতমদার জন্য মোয়া। আজকে আমি করতামই মোয়া, যার জন্য আজকে রান্না আমি বেশি রাখিনি। বাবা এমন গিফট দিয়েছে রে, কত গিফট দিয়েছে রে বাবা, দেখি তো। ঠিক আছে, গুড়টা জাল হয়ে গেছে। এবার গুড়টাকে না অনেক দেখতে পাচ্ছি নোংরা আছে, গুড়টা আমি ছেঁকে নেব। এবার জাল হোক গুড়টা। গুড়টা তৈরি হয়ে গেছে, পাক এসে গেছে গুড়ে। এখন একটুখানি আমি এখানে ক্রাশ গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, বেশ ভালো লাগে এটা মুখে পড়লে। কি গো মা, তুমি এখানে বসে পড়েছো? কি করবো, কোমরে বড্ড ব্যথা করছে সেই সকাল থেকে দাঁড়িয়ে। বাবা খাবি মোয়া, খাবি? খা একটা। খাবো তো অবশ্যই। আর পাচ্ছি না, গরমও লাগছে, জানলাটা খুলে দিয়েছি। বেশ ভালোই করেছো। দিদি এসে গেছে, আমাকে ফোন করেছিল, ও এখন রাস্তায় আছে, ওকে এখন আমি নিচে আনতে যাব। ও যখনই আসে তখনই আমাকে নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ লিফটে উঠতেও ভয় পায়, লিফটটা তো বন্ধ হয়ে যায়, ওই জন্য বলেছি তুই এসে দাঁড়িয়ে থাকবি। আমি এখন ওকে আনতে যাচ্ছি নিচে। ঠিক আছে, প্রাইমার, ওই প্রাইমার লেগে আছে। এই যে দিদি এসে আর এখন আমরা গল্প গুজব করছি, চা বসিয়েছি ওইদিকে, চা খাবো। আর দিদি এলোই সন্ধ্যাবেলা, অনেক রান্না বান্না করে নিয়ে এসেছে। মোয়া করলাম, কি অবস্থা এই সবাই কি। হ্যাঁ, তারপরে এখন দেখি, চল দিদি কি কি রান্না করে নিয়ে এসো সেগুলো দেখি একবার।
চল। খয়না মাছের ঝোলটা দেখে 2টা না 3টা খয়না মাছ, 2টো পুঁটি মাছ এই আছে। হ্যাঁ, 5টা পুঁটি মাছ নিয়ে আসছে। তো 2টো না 3টে তুলেছি, আর ওদের খয়না মাছ। মিষ্টি কালকে শনিবার, আমরা খাবো না, আমি তো খাইনি মাছ। ওই যে চা পাতাটা পড়ে গেছে বলে নিচে, চা পাতাটা তো নেই, ধ্রুবর থেকে আনলে ভালো। দেখ, তাই তো বলি, চাটা এরকম কালচি মাসি মোয়া মিষ্টি খাওয়া হয়ে গেছে, তুই আর ভিডিও করছিস। ঠিক আছে, নে চা নে। মাসি তো এরকমই আসে। দাঁড়া, তোকে একটা ছোলা খাবি? ছোলা কিচ্ছু খাবো না আর একদম। আরে দাঁড়া না, তোকে যাবি তো বাড়িতেই। ছোলা থাকবে, আগে কি করবো, একটা পেঁয়াজ দিয়ে। হ্যাঁ ছোলা সেদ্ধ করা আছে, বুঝলি? পেঁয়াজ স্টেপ কাট করেছিস তো? না না, স্টেপ না, তাহলে লেয়ার। লেয়ার। ও, ওই অসীমা করেছে। এটা হচ্ছে ছোলা চটপটা করছি। দিদি কিছুই খাবে না, চা বিস্কিট খেলো, আর একটু মোয়া দিয়েছিলাম, নাড়ু দিয়েছিলাম। ছোলা সেদ্ধ করাই আছে, ডিম খাবে না, ওর অসুবিধা হয় ননভেজ খেলে আজকাল। আমি কী করবো, দাঁড়া একটুখানি এই বানিয়ে দিচ্ছি। একটু মিষ্টি ছিল, মিষ্টি দিয়েছি, জোর করে খা। ওর সুগার তো খেতে পারে না মিষ্টি, এই জন্য বেশি জোরজারও করতে পারি না, ভয় লাগে। আর সামনেই ওদের একটা বড় কাজ আছে, যেহেতু মেয়ের বিয়ে, সেই জন্য। দাঁড়া একটু ছোলা চটপটা করে দিই, ভালো লাগবে খেতে। এই চলে যাবে, তারা দিচ্ছে। মিষ্টি বাড়িতে একা আছে, চলে যাবে, তাই জন্য তারা দিচ্ছে। করবো চট জলদি যা হয় তাই বানিয়ে দিচ্ছি। খাচ্ছিস ছোলা? মাসি আর তুই? মাসির খাওয়া হয়ে গেছে। মাসির খাওয়া হয়ে গেছে, টিফিন বাটি, এখন টিফিন বাটি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। মানে ওর টিফিন বাটি আর কি, খালি করে দিতে হবে। রান্না করে এনেছে কি কি দেখি, লাইটটা দিয়ে দিক, দেখি কি কি এনেছিস। দেখ, তুই ভালোবাসিস লবণ ঝোল, খয়না মাছ, খয়রা মাছের ঝোল, পুঁটি মাছ আর খয়রা মাছ, বিউলির ডাল। বিউলির ডাল। এটা যা সুন্দর করে না দিদি, দারুণ। মানে লাউ, মূলো আর শিম দেওয়া আছে না রে। এটা কি আছে দেখ, এটা হচ্ছে ধনিয়া চিকেন। বাবা কি সুন্দর হয়েছে দেখতে কালারটা। এই দেখ, তোর গাছের পুদিনা, সেই পুদিনা গাছ নিয়ে গেছিলাম, তার পাতা চিকেনে দিয়েছে, এতগুলো আমি বেশি তুলে ফেলেছি। তো তুই রেখে দে, যদি কিছু দিস ফ্রিজে। হ্যাঁ, আমার পুদিনা গুলো সব খারাপ হয়ে গেছে জানিস, আমি তোদের বাড়ি থেকে নিয়ে আসবো। আমার গাছটা কি সুন্দর হয়েছে, তাই না? রেখে দিই, পুদিনা কিন্তু খুব লাগে। হ্যাঁ, এটা এই পাতাগুলো লাগবে না। আমি আবার দে মাসির জন্য নিয়ে যাই, মাসিরা বোধহয় পুদিনা। হ্যাঁ, ভালোই করেছিস। আমি স্মুদি বানাবো একটা, বিটরুট দিয়ে আর এই পুদিনা দিয়ে। হ্যাঁ, তুই যাস গিয়ে নিয়ে আসিস, আমরা তো বেশি খাই না পুদিনাটা। আমার এই যে লাগবে, আমি আনার নিয়ে আসছি তো, ওই দিনকে একটা কিনে ঠাকুরকে দিয়েছি, আর ছাড়ানোটা আছে বাকিটা। আমি ওই একটা স্মুদি করে খাই সকালবেলা, মাঝে মাঝে শীতকালে আর কি। তাতে পুদিনা লাগে, পুদিনা নেই বলে আমি ভাবছিলাম যে আবার বাজারে যাবো, পুদিনা পাতা নিয়ে আসবো গিয়ে। হাঁসের ডিম ছিল ফ্রিজে, শোন ডিমটা কষাটা করে আনবো ভাবছি, সব ডিম নষ্ট, সে কিরকম হয়ে গেছে ডিমগুলো। এই এত কিছু তুই নিয়ে এসেছিস। এই ডালটা আমার তো দারুণ লাগে। আজকে আমি ভাবছিলাম মনে মনে যে কালকে শনিবার আছে, কালকে করবো। তবে লাউটা কম হয়ে গেছে, লাউটা না, অনেক চিকেন দিয়েছে আমাদের, রাতেরবেলা খেয়েও থেকে যাবে। মিষ্টু করেছে এই চিকেনটা না, ধনেপাতা চিকেন মিষ্টু করেছে, এটা আজকে করে পাঠিয়ে দিয়েছে। মিষ্টু খুব ভালো রান্না করে। থ্যাংক ইউ মিষ্টু, তুই ধনিয়া চিকেন করে যে পাঠিয়ে দিয়েছিস আমাদের জন্য, সেজন্য থ্যাংক ইউ। এরকম ভালো ভালো আরো রান্না শেখ, রান্না করে করে আমাকে খাওয়া, আমাকে তো কেউ খাওয়ায় না, সেই জন্য। ঠিক আছে, এই আর কি। এখন এগুলো খালি করে দিই, আর আমি দিদিকে মোয়া দিয়ে দিলাম। দিদিকে আমি কি দেবো, মোয়া আর একটা, ও দাঁড়া, শিম, দাঁড়া, এটা হচ্ছে শিম দিয়ে মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে করেছিলাম, এটা আমি দিদিকে দিয়ে দিচ্ছি। বাড়িতে রান্না আমি খাইনি কোনোদিন। আমার নাকে গন্ধ পাচ্ছি না, আমার ঠান্ডা। আমি তো মাংস খাবো। এই মুলোর ছেঁচকি আছে, আমি এটা দিয়ে রুটি খেয়ে নেবো। হ্যাঁ, রুটি দিয়েও খাওয়া যাবে। খেয়ে দেখিস কিরকম লাগে। মুলো ছেঁচকি দেবো একটু? না দিস না। মুলো ছেঁচকি আলু বেগুন বড়ি দিয়ে করেছি, নিরামিষ তো। না, আবার আরেকদিন খাবো, আবার আরেকদিন হবে তখন খাবো। আমাদের তো মুলো তো কেউ খায় না আমাদের ঘরে, আমি ছাড়া। আমি করে আনবো একদিন তোর জন্য আবার। এই ডালটা আমার ভীষণ ভালো লাগে, আর এই ডালটা দিদি করে নিয়ে এসেছে। আমার ঘরে এরকম করে বিউলির ডাল
তরকারি দিয়ে কেউ করে খায় না। গত বছরও দিয়েছিলি না, তার আগের বছর যখন বাড়িতে ছিলাম তখন ছোলার দিয়েছিলি। ডাল দিয়েছিলাম না, বিউলির ডাল, বিউলির ডালি বাড়িতে বাড়িতে। তার আগের বছরে দিয়েছিল এরকম। আমি আজকেই ভাবছিলাম, মুলো কাটছিলাম আর তখন ভাবছিলাম এই ডালটার কথা। এখন ঢেকে রেখে দিই, কমলের শেষে তো দেখে খুশি হয়ে যাবে। হ্যাঁ, আমি বাবা। ঠিক বুঝতে পেরেছি, বুঝেছিস? দেখে মনে মনে ডাল। ঠিক। আমি ডালে দেখ কাল সেদ্ধ ডাল আমি রেখে দিয়েছি। দিদি যখনই আসে, আজকে এটা আমি দুপুরবেলা ফোড়ন দিয়েছি, দিয়ে মুলো টুলো আমার তো দিয়ে ভীষণ সব ভালো শিম লাগে। টিমগুলো সেদ্ধ করলাম প্রেসারে করে। আমি তো ওই মাংস টাংস ছেড়ে এই খেয়ে নেবো রাতের আমি বেলা। জানি, আমি জানি ও তো সব খাবে। দিদি যখনই আসে তখনই এরকম বেশ বাটি বাটি করে করে নিয়ে আসে, আর আমি গেলে পরেও নিয়ে আসি। এই চলতে থাকে, যতদিন আছি ততদিন এরকমই চলবে। মনে মনে ভাই বোনের ভালোবাসা এরকমই আর কি, যাই হোক না কেন সেটাই বড় হয়। এগুলো এখন আমি খালি করে দিদিকে দিয়ে দিচ্ছি, তা আসলে পরেই তারা শুধু যাবো যাবো করতে থাকে। তো এগুলো আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। আমার মতো টিফিন বক্সের মতো সব রাখতে সব হ্যাঁ টিফিন বক্সে রাখে মানে সব এখন টিফিন বক্সে কি আর জায়গা কম লাগে, এগুলোর মধ্যে ভরে নিয়ে যাবো। এই ব্যাগটা কালকে কাচবো। দিদি গায়ে দিয়ে যায় না। এটা গায়ে দিয়ে টোটোতে একদম ঠান্ডা লাগবে, হাওয়া লাগবে। চল এবার তোকে এগিয়ে দিয়ে আসি। দেখ দেখেছিস, এটাই হচ্ছে দিদি বোনের ভালোবাসা, বুঝছিস? দেখ আর আমি না মনে করেছিলাম রে চাদর আনবো বলে, তারপরে আমি বললাম কি না না চল মানে দিদি এখন আসি। চলে যাচ্ছে। যাস যাবো। যাস বাই বাই। বিস্কুটটা আসতে পারিস। হ্যাঁ আজ বেবি স্প্রে এখন একটা বাবার বেশ কাজ আছে কয়েকটা। ওই পৌষ মাসটা পৌষ মাস না করলে হবে না। এই তো কালকে আবার ঠাকুরদার দিদি ফোন করে বললো আসছি বাবা। হ্যাঁ যাস, হ্যাঁ মানে যাবো। ভালো থেকো। এখন সবাইকেই শরীর ঠিক রাখতে হবে, সামনে বিয়ে বাড়ি। চলো আমিও আসছি। এখানে আজকে ব্লগটা আমি শেষ করছি। দিদি বেরোচ্ছে, আমি বেরোচ্ছি, দিদিকে এগিয়ে দিতে যাচ্ছি। ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই বাই।